হ্যালো বন্ধুরা, ওয়েলকাম টু ব্যাংকবং ট্রাভেলার। তো আজকে আমার সেকেন্ড বাংলা ব্লগ। তুমি দেখতে পাচ্ছ আমি পুরো রাইডিং গিয়ার পরে আছি। হ্যাঁ, বিকজ আমি রাইডে যাচ্ছি। আজকে বৃষ্টি ভেজা মর্নিং ব্যাংককে, কিন্তু স্টিল আই ওয়ান্টেড টু ডু রাইডিং। তো কারণ আমি নতুন বাইক কিনেছি, দেখতে পাচ্ছি আমার পেছনে দাঁড়িয়ে আছে সবুজ রঙের সি হাল্ক। তো এখন পাবলিক হলিডে আজকে ফ্রাইডেতে ব্যাংককে। তো ভাবলাম যে চলো বেরিয়ে পড়া যাক। অ্যান্ড আমার একজন বন্ধুও আসছে, আবার বৃষ্টি স্টার্ট হয়েছে হালকা। তো তার আগে আমি আমার বাইকের সাথে ইন্ট্রোডিউস করে দিই, সি হাল্ক। তো এটা হচ্ছে আমার নতুন বাইক, কাওয়াসাকি ভার্সেস 1000 এসি মডেল। তো একদম ব্র্যান্ড নিউ। তো আমি আজকে প্রথম রাইডে যাচ্ছি, মানে এর আগে আমি সেরকম রাইডে যাইনি, কারণ আমি উইকডেসে কিনেছিলাম, লাস্ট স্যাটারডেতে কিনেছিলাম, তারপর রাইডে যাওয়া হয়নি। তো ইউ ক্যান এবল টু সি কিছু মডিফিকেশান করেছি, যেমন এটা আমি অ্যাড করেছি কোয়াড লক, এটা ভেরি ইম্পর্ট্যান্ট। আর এখানে আমি চার্জার, ইউএসবি চার্জার অ্যাড করেছি। তাছাড়া এই যে ব্যাগটা ছিল, এটা আমার লাস্ট রয়্যাল এনফিল্ডের সেম ব্যাগ ছিল, তো এই ব্যাগটাও আমি অ্যাড করেছি এখানে মাউন্ট অলরেডি ছিল। তো ইনিশিয়াল ইমপ্রেশন ইজ ভেরি গুড, মানে দারুণ বাইক অ্যাকচুয়ালি, খুব পাওয়ারফুল 1000cc বাইক, 120 হর্স পাওয়ার, দেখতেও খুব সুন্দর, গুড ফর ট্যুরিং, ইউ ক্যান এবল টু সি হিয়ার। অ্যান্ড এটাতে অ্যাকচুয়ালি কর্নারিং লাইটও আছে। তো এই যে কর্নারিং লাইট, সো ইফ ইউ আর কর্নারিং দ্যাট টাইম দিস লাইট বেসড অন, মানে যতটা তুমি কর্নার করবে সেই অনুযায়ী লাইটটা জ্বলবে এখানে। তো অল্প কর্নারিং করলে একটা লাইট, দুটো লাইট, তিনটে লাইট, বেসড অন কতটা কর্নারিং করবে। তো আমি আর এই ফগ লাইটটা অ্যাড করেছি, ফগ লাইট। তো এটা আমার লাস্ট যে রয়্যাল এনফিল্ড ছিল ওটাতেই ছিল এই ফগ লাইটটা, আমি এটাতে অ্যাড করে দিয়েছি। তো দেখতে বেশ ভালোই লাগছে। তো রাইডে যাব, আর আমি এখন দিল্লি ক্যাফেতে, শেল পেট্রোল পাম্পে। আপন খারাপ। আমি অ্যাকচুয়ালি কেন বাংলাতে সুইচ করলাম ইংলিশ থেকে, কালকে আমি এক্সপ্লোরার শিবাজিদার সাথে দেখা করলাম। আপনারা সবাই চিনবেন, বাঙালি ব্লগাররা। তো এক্সপ্লোরার শিবাজি ব্যাংককে এসেছিলো, তো আমি কানেক্ট করেছি শিবাজিদার সাথে। অ্যান্ড কালকের দিনটা দারুণ ছিল। আমরা গেছিলাম আমফাওয়া ফ্লোটিং মার্কেটে, অ্যান্ড ফুল ডে উইথ শিবাজিদা, ইট ওয়াজ অসম। তো আমি, তুলিকা অ্যান্ড শিবাজিদা আর সৌমিকদা, চারজন আমার গাড়িতে করে একটা রোড ট্রিপও হয়ে গেল। অ্যান্ড আমরা গেছিলাম আমফা ফ্লোটিং মার্কেটে। যেতে একটু টাইম লেগেছিলো, তার ব্লগও আছে অবশ্যই। তো আমি ভাবলাম যে শিবাজিদা এত সুন্দর বাংলাতে ব্লগ করে, আমিও স্টার্ট করি মেবি। তো তাই আমি বাংলাতে সুইচ করলাম, কারণ আমাদের বাঙালি বন্ধুদের সাথে কানেক্ট করা দরকার। তো আমি কৌশিক, আমি থাকি ব্যাংককে, অ্যান্ড আমি বাইক ফ্রিক। তো এখানে থাইল্যান্ড ইন্টারন্যাশনাল বাইকার্স বলে একটা ক্লাবও আছে, তো আমি ক্লাবের মেম্বার। তো আমি দেখাবো অনেক ভিডিওস, তো প্লিজ স্টে টিউন। তো আমার ফ্রেন্ড চলে এসছে কাওয়াসাকি ZX40R নিয়ে। क्या भाई? सॉरी भाई, मैं सोचा आप नहीं आओगे। अरे क्या बात कर रहे हैं, मैं वो हरिया ही थोड़ा लेट हो गया। अच्छा, তো এটা হচ্ছে কাওয়াসাকি নিনজা ZX40R, ব্লু কালার, বিউটিফুল। আর ওটা আমার বাইক। তো আমরা এখন ফুল গিয়ার্স আপ, অ্যান্ড এখন যাব পাটায়া সাইড বিনীত দার সাথে। চলো।
গাইস অলরেডি আমরা পৌঁছে গেছি এখানে। তো এটা অ্যাকচুয়ালি পাটায়ের অনেকই কাছে। দুটো ফ্যান্টাস্টিক বাইক, কাওয়াসাকি ZX14R আর ভার্সেস 1000 উইথ বিনীত। এখানে কিছু ফটোশ্যুট করব, তারপর যাব ক্যাফেতে। হ্যালো বিনীত। হাই। আর বিনীত বাবু অ্যাকচুয়ালি তেলেগু, রাইট? Telugu. Hyderabad. From Hyderabad. Ex-army. Ex-army. Captain. Parachute regiment. Salute. And बहुत अच्छा बाइकर भी है। तो ZX14R एक बाइक है उसके पास, और दो एक बाइक है, और दो बाइक है BMW 1000RR and Ducati Panigale. তো একদিন যাব ওর বাড়িতে গিয়ে তিনটে বাইকই দেখাবো। একটা বাইক তো দেখলে এখানে ZX14R, আর একবার দেখিয়ে দিচ্ছি। এই যে ZX14R। সো এটা কাওয়াসাকি, সেম। তো কাওয়াসাকি, উই আর কাওয়াসাকি ব্রাদার্স। তো দুটো আর দুটো বাইক আছে, তো আমি দেখাবো ওর বাড়িতে গিয়ে। অ্যান্ড ব্লগ টুগেদার। উইল ব্লগ টুগেদার, থ্যাঙ্কস। আচ্ছা, এখন ZX14R এর আওয়াজ শুনবে। ওকে, স্টার্ট। ওয়াও, এটা হচ্ছে ZX14R এর আওয়াজ। অ্যাকচুয়ালি ZX14R কম্পিটিটর অফ হায়াবুসা, সুজুকি হায়াবুসা। আমার অ্যাকচুয়ালি ZX14R বেটার লাগে হায়াবুসা থেকে। আই ডোন্ট নো ওয়াই। যখন আমি ধুম দেখেছিলাম তখন আমার পছন্দ হয়েছিল, কিন্তু আফটার সিং লট অফ বাইকস আমার হায়াবুসা থেকে আমার ZX14Rটা বেশি ভালো লাগে। আই ডোন্ট নো ওয়াই। ZX14R। এটা ভার্সেস 1000 এসি। এর সাউন্ডটা শুনবে আপনি। সাউন্ড Wow, good one. कोई कॉफ़ी वगैरह है। তো আমি অ্যাকচুয়ালি অর্ডার করেছি এটা সামুক ফ্রেশ, আর বিনীত অর্ডার করেছে লাতে লন। তো টোটাল প্রাইস ইজ 220 বাট। চলো। থাইল্যান্ডে যদি আসো, থাইল্যান্ডে কফি মানে ক্যাফে কালচার ইজ ভেরি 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 গুড। এখানে খুব ফ্যান্সি ইনস্টাগ্রামেবল ক্যাফে তুমি পেয়ে যাবে। আমি অনেক ক্যাফে দেখাবো ইন ফিউচার। আমার আদার ভিডিওসে তুমি দেখতে পাবে অনেক ক্যাফেস। তো সি দ্য ভিউ। আমরা অর্ডার করে দিয়েছি অ্যান্ড বিপার দিয়েছে, ওয়েটিং ফর ফুড, অ্যান্ড দিস ইজ দ্য ভিউ। আমি যে বলছিলাম আগে যে আমি থাইল্যান্ড ইন্টারন্যাশনাল বাইকার্সের একজন মেম্বার ক্লাবের। তো এটা হচ্ছে থাইল্যান্ড TIB, থাইল্যান্ড ইন্টারন্যাশনাল বাইকার্স। তো অ্যাকচুয়ালি ইট ইজ ভেরি ভাইব্রেন্ট কালচার দে হ্যাভ, অ্যান্ড লট অফ ইন্ডিয়ানস অলসো দেয়ার। তো ভালো লাগে এখানে অ্যাকচুয়ালি। তো আমাদের ক্লাব হাউসও আছে সেক্টর 11-এ। তো সামটাইম আমরা ওখানে যাই, অ্যান্ড ইটস বিউটিফুল। হ্যাভ সাম বিয়ার অ্যান্ড চিল টাইম। তো আওয়ার কফি ইজ রেডি, লেটস গো। অ্যাকচুয়ালি এটা খুব রিফ্রেশিং, ব্যাপক খেতে। আমরা যাচ্ছি এখন চোনবুরি মাউন্টেন বলে একটা রেস্টুরেন্ট আছে, খুব সুন্দর। আমি দেখাবো ভিডিওতে, খুব বিউটিফুল জায়গা। তো আমরা এখন ওখানেই যাচ্ছি। তো এখান থেকে আধ ঘন্টা দূর।
কারেন্টলি আমরা এখন চোনবুরি মাউন্টেনে এসেছি। তো বিউটিফুল প্লেস। আমি অলরেডি তুলিকার সাথে এখানে একবার এসেছিলাম। এখন বৃষ্টি হচ্ছে, দারুণ লাগছে, দারুণ। আমি দেখাবো, দুর্দান্ত লাগছে। আমার বাইকে যে চার্জারটা আছে ওটা কাজ করছে না, তাই আমি এখন চার্জে বসে রেখেছি। একদম একদম লো ব্যাটারি, তার উপর 4K ভিডিও চলছে, তার জন্য। হ্যাঁ, এখন এখানে লাঞ্চ করব কিছু একটা। আর বিউটিফুল ওয়েদার, বৃষ্টি। তো অ্যাকচুয়ালি এই প্লেসটা চোনবুরি মাউন্টেন ফরেনাররা সেরকম জানে না, তো থাই পিপলরাই মেনলি আসে। দ্য ভিউ ইজ অ্যামেজিং, বিউটিফুল। তো আমি এখানে অনেকবার এসেছি অ্যাকচুয়ালি, তুলিকাকেও নিয়ে এসেছিলাম। অ্যান্ড ভেরি ফ্যামিলি ফ্রেন্ডলি। যদি কেউ যদি তোমরা ব্যাংককে থাকো, থাইল্যান্ডে থাকো, এখানে আসতে পারো। খুব সুন্দর জায়গা চোনবুরিতে। খাবার চলে এসেছে। এটা হচ্ছে ফ্রাইড রাইস, থাই স্টাইল চিকেন ফ্রাইড রাইস। এটা হচ্ছে শ্রিম্প ইয়েলো কারি, অ্যান্ড এটা হচ্ছে কাপাও চিকেন, বেসিল চিকেন। অ্যাকচুয়ালি এটা হচ্ছে তুলসী পাতা দিয়ে বানানো এই চিকেনটা, খুব ফেমাস থাইল্যান্ডে। অ্যান্ড এটা হচ্ছে এগ। এখনই পৌঁছলাম কন্ডোতে। ইট ওয়াজ অ্যামেজিং রাইড। রেন হচ্ছিল অন দ্য ওয়ে অ্যান্ড ইট ওয়াজ ফ্যান্টাস্টিক। অ্যান্ড আজকে আমি ZX14 ট্রাই করলাম। অ্যামেজিং বাইক, অ্যামেজিং, সুপার পাওয়ারফুল। ইটস লাইক মানে আমি বাঘের ওপর বসে আছি এরকম, দারুণ বাইক। তো খুবই ভালো লাগলো বিনীতের বাইক। তো নেক্সট টাইম আবার কোথাও একটা ট্রিপ করা হবে। তো এখন আমি কন্ডোর লবিতে বসে আছি, দেখতে পাচ্ছ। Nice lobby and having coffee. So this is the coffee. তো আবার দেখা হবে নতুন ব্লগে। তো প্লিজ ওয়েট ফর দ্য নেক্সট ব্লগ। তো সাবস্ক্রাইবটা করে নিও। অ্যান্ড খুব ভালো ভালো ব্লগ আসবে ব্যাংককের। তো সি ইউ নেক্সট টাইম উইথ অ্যানাদার ব্লগ। বাই বাই, চিয়ার্স।